বন্ধুরা, এই গল্পটি এক সৎ পরিশ্রমী কাঠুরে রহিমকে নিয়ে, যে কাঠ কেটে তার জীবিকা চালাতো। কাঠুরে একদিন এক বৃদ্ধকে গাছের গুড়ির নিচে আটকে থাকতে দেখে তখন তাকে সাহায্য করে। আসলে বৃদ্ধ একজন জাদুকর ছিল। সে রহিমকে 3টি ইচ্ছে পূরণ করার সুযোগ করে দেয়। কাঠুরে বলে, আমার স্ত্রীর সুস্থতা ও অভাবমুক্ত সংসার কাটানোর ইচ্ছা প্রকাশ করে। জাদুকর তাকে খুশি হয়ে আরও একটি গোপন উপহার দেয়। যখন সে কাউকে সাহায্য করবে তার ঘরে গোপনে সম্পদ বাড়বে। এর দ্বারা আমরা শিক্ষা পাই, মূল শিক্ষা ভালোবাসা, সততা ও পরোপকারই জীবনের সত্যিকারের সম্পদ।